তো হ্যালো গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে 203টি ফানি কমেডি সাউন্ড এফেক্ট আপনাদেরকে দিতে চলেছি, পুরো একদম ফ্রি, কপিরাইট ফ্রি সাউন্ড এফেক্ট। কিন্তু আজকের এই ভিডিওটি দেখার পর আপনারা ডাউনলোড করতে পারবেন। কোথা থেকে ডাউনলোড করবেন সম্পূর্ণ বিষয় আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো চলুন ভিডিওর মূল টপিকের দিকে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল নোটিফিকেশনটাকে অলেতে বাজিয়ে দিন। এতে আমাদের চ্যানেলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করা হবে তার নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। তো এখানে আমার মোবাইলের স্ক্রিন রেকর্ডিংটা অন হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কে ক্লিক করে যখনই আমার টেলিগ্রাম চ্যানেলে আসবেন তখনই কিন্তু এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো এখান থেকে প্রতিটি কমেডি ভিডিওগুলোকে আপনারা এই তীর আইকনে ক্লিক করে করে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পর এই যে পাশে যে 3 ডট দেখাচ্ছে এইখানে ক্লিক করে এখানে দেখুন মিডলে একটি লেখা রয়েছে সেভ টু ডাউনলোড। এই সেভ টু ডাউনলোড লেখাটির উপরে ক্লিক করে আপনারা কিন্তু আপনার ফাইলে এই সকল ফানি সাউন্ড এফেক্টগুলোকে নিতে পারবেন। আর হ্যাঁ, যারা এই ভিডিওটিকে ফেসবুক থেকে দেখছেন তাদেরকে অবশ্যই বলবো আমার ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। আর এই সকল ফানি সাউন্ড এফেক্টগুলো ডাউনলোড করার জন্য আমার ফেসবুক পেজের অ্যাবাউটে চলে যাবেন। তো ফেসবুক পেজের অ্যাবাউটে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, ওই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কে ক্লিক করে আপনারা কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে পৌঁছতে পারবেন এবং ওখান থেকে আপনারা কপিরাইট ফ্রি এই সকল ফানি সাউন্ড এফেক্টগুলোকে ডাউনলোড করে নেবেন। আর অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলটিকে জয়েন হতে কিন্তু ভুলবেন না। পুরো নিশ্চিন্তে কিন্তু আপনারা এই সকল ফানি সাউন্ড এফেক্টগুলোকে আপনার ভিডিওতে ব্যবহার করতে পারবেন। কোনো রকমের কিন্তু কপিরাইট স্ট্রাইক, কপিরাইট ক্লেম কিছুই কিন্তু আসবে না। তো আজকের এই ভিডিওটি এতটাই। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করবেন আর আমাদের ইউটিউব চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতন এই ভিডিওতে এখানেই বিদায় জানালাম। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।